মা মা, জেগে জেগে তুমি কিসের স্বপ্ন দেখছো? বিশ্বাস করো, সম্বিত ফিরে এলো মেয়ের ডাকে। আসলে আমি জেগে স্বপ্ন দেখছিলাম আমার সেই ছোট্টবেলার, আমাদের বাড়ির পেছনের মাঠের সেই সবুজ ধান ক্ষেত, চাষি ভাইয়ের লাঙল চড়ানো, সুন্দর আলপনা দেওয়া আমাদের মাটির বাড়ি, সবই যেন আমার চোখের সামনে ভেসে উঠেছে। এখানে কী যে দেখলাম, কি সুন্দর মুক্ত গ্রাম পরিবেশ, চারিদিকে সমুদ্রের সমারোহ। দেখলাম আকাশটা একটু একটু করে কালচে হয়ে আসছে, একটা ঠান্ডা হাওয়া, গাছপালাগুলো একে একে এলোমেলো দুলতে শুরু করলো। দেখলাম এর ভেতরের আম গাছটা, দোলন চাপা, সব কেমন নুয়ে পড়ছে। আমি হাতটা বাড়ালাম, সেই ছোট্টবেলা অনুভব করলাম। ভাবছো আমি এই কলকাতা শহরের মধ্যে আমার ছোটোবেলার গ্রাম্য পরিবেশ, চারদিকে সবুজের সমারোহ কোথায় দেখতে পেলাম? জানতে ইচ্ছে করছে কি সেই জায়গার নাম? নাম ইকো পার্কের ধামসা ট্রাইবাল রেস্টুরেন্ট। কলকাতার ইকো পার্কে গ্রাম বাংলার পাশেই তৈরি হয়েছে নতুন এই আদিবাসী রেস্তোরাঁ। মূলত ট্রাইবাল ফুডের উপরেই এই রেস্টুরেন্টটি তৈরি করা হয়েছে। কলকাতার মতো বড় মেট্রো শহরে আদিবাসী খাবার খাওয়া খুবই দুষ্কর। সত্যি বলতে এই সময় আদিবাসী খাবার কে খায়?